আগুন দেখেছি আমি কত জানলায়, কত জানলায় তার মুখের আদল, কত জানলায় ঝরে অকাল। ছোটবেলায় যা দেখেছিলাম যৌবনে এসে দেখছি না না, তার অনেক কিছু ঠিক আগের মতো নেই। এই সব কিছু আমি কি দিয়ে ধরবো? এইখান থেকে আমার প্রথম দ্বন্দ্বটা দেখা দেয় যে আমি তাহলে কোন গান গাইলে সেই গানটার সঙ্গে নিজেকে এবং আমার সময়কে মেলাতে পারবো। সূর্যোদয়ের আগে, সূর্যোদয়ের আগে গান ধরে ভীমসেন যোশী কোমল রেখাবটাকে ভাবলেন। ১৯৭৪ সালে আমি আমার আ বাল্যের গুরু, যার কাছে আমার খেয়ালে হাতে খড়ি, যার কাছে ভারতীয় হিন্দুস্তানি রাগ সঙ্গীতের যতটুকু আমি শিখেছি সবই তার কাছ থেকে পাওয়া, তাকে আমি বলে ফেললাম যে মাস্টারমশাই আমি আর আর গান গাইতে পারছি না। আমি আকাশবাণীতে একটি চিঠি দিয়ে জানালাম যে আমি আর গান গাইতে পারছি না। আমি গ্রামোফোন কোম্পানি, তখন আমি হিন্দুস্তানের শিল্পী ছিলাম, যেটা পরে ইনরেকো হয়েছিল, আমি তাদের জানিয়ে দিলাম যে আমি আর গ্রামোফোন রেকর্ড করব না, এবং আমি বাধ্য হলাম সাময়িকভাবে বিদায় নিতে সঙ্গীতের কাছ থেকে। আমার দুবাহ প্রসারিত করে সূর্যের মুখে মুখে, আমার দুবাহ প্রসারিত করে সূর্যের মুখে মুখে সলিল চৌধুরী দীর্ঘকাল ধরে যে অসাধারণ যন্ত্রসঙ্গীত প্রয়োগ করলেন তাই নিয়ে কথাবার্তা খুব কমই হয়। কাজেই আমিও ধরে নিই যে অত বড় বড় শিল্পীদের যন্ত্রসঙ্গীত সম্পর্কে যখন কিছুই তেমন বলা হলো না, তখন আমি তো অতি অধম। আমার অনুষ্ঠানের একটি বিশেষ আকর্ষণ হলো এই সামগ্রিক পারফরম্যান্স, সামগ্রিক পরিবেশনা একজন মানুষের এককভাবে। দুই হাত তালি দিলে জাকির হোসেন তবলা বাজানো ছেড়ে পায়রা পোষেন, অঢেল সবুজের সমারোহ, ওই যে অঢেল সবুজের সমারোহ। জগদীশ্বর জানেন কেন যে লোকে আমাকে একটা গিটার হাতে গাইতে দেখলেই বব ডিলান ডিলান এদের কথা ভাবেন? আমি জানি কোনো গানের সুরের মধ্যে লোকায়ত সুর প্রচুর আছে। হাল ছেড়ো না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। কীর্তন ভাঙা, গরু রূপ দেখিয়া হয়েছি পাগল, ঔষধে আর মানে না, চল সখী চল যাই গো নদিয়া। এখন মানছে আসছে গাইছে, কিছুতেই ব্যথা সরছে না, চারদিক থেকে এত মার খে তবু লোকটা মরছে না। আর জোরে মার, হক ছোর মার, দেখি কটা হাড় বাকি থাকে, খবর কাগজ পুলিশি মগজ তাড়া করে যা লোকটাকে। দিচ্ছি তুলে তোমার হাতে উল্টো পাল্টা কলকাতাতে অনেকগুলো পন্ত মাখা সু, ইচ্ছে হলে সঙ্গে দেখো, ইচ্ছে হলে সঙ্গে দেখো, নয় তো না হয় ভুলেই থেকো, একটা লোকের ভাবনা সমগ্র মুহূর্তে ফিরিয়ে দিলে সহজ চোখে তাকে খাতা হই তো তোমার চোখে সত্য লেখা রাখা পত্রটাতে সুর ছোঁয়ালে গান হবে কি দুজনে মিলে।